এই যে আপনাদের যদি আরো দুজন হতো একই হয়। হ্যাঁ কিন্তু ভাই 350 টাকায় হয় না। এটা দিয়েছে বলে নিয়েছি, কি করবো। দেখো একবার না নিলে তখন ওরা রেগে আবার বলবে কি আমি আর দেবো না, তাই বুঝলেন, ওই জন্য নিতে হয় কমে, না না আমরা দিতে পারি। এই যে জায়গাগুলোতে দেখার কি আছে? এই যে ম্যানগ্রোভ গুলো মানে ছাড়া আর কিছু নেই। না। হ্যালো, তাহলে কাকে ফোন করছি?